হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ভাবছো এইরকম অবস্থায় কেন এসেছি? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে টক দই। প্রত্যেক দিন যদি তোমরা একটু করে টক দই মুখে মাখো, গলায় থেকে মুখে থেকে হাত পায়ে যে কোনো জায়গায় মাখো, তোমাদের স্কিন টোন লাইট হবে, ব্রাইট হবে। বিশেষ করে যাদের প্রচণ্ড পরিমাণে ট্যানের সমস্যা আছে তাদের ট্যান দূর হয়ে যাবে। অনেকেই আছো যারা আমরা সকালবেলা মর্নিংয়ে রান্না করতে বসি, বা আমরা তো ভাবি সূর্যের আলোতে বেরোচ্ছি না, ট্যান কী করে পড়বে? এই যে আগুনের তাপটা, তার মধ্যে প্রচণ্ড ট্যান পড়ে। তোমরা রান্না করতে বসার আগে যদি একটু টক দই মুখে মেখে রান্না করো, তাতে ভীষণ উপকার পাবে। তাও যদি না হয়, অনেকেই ভাববো যে টক দই মাখার পর রান্না করবো, এত সময় নেই, তাহলে রান্না বান্না করে স্নানের আগে একটু টক দই ভালো মতন মেখে শোখানা পর্যন্ত ওয়েট করে মুখটা ধুয়ে নাও। তোমার স্কিন টোন লাইট হবে, ব্রাইট হবে, অনেক সুন্দর থাকবে ত্বক। হ্যাঁ বন্ধুরা, পাশে থাকতে সাবস্ক্রাইব করে উৎসাহ দাও। থ্যাংক ইউ।